1 জানুয়ারি 2024। বছরটা সবার জন্য ভালো হলেও জাপানিদের জন্য মোটেও ভালো ছিল না। তাদের নতুন বছরটা শুরু হয় 7.6 মাত্রার ভূমিকম্পের সাথে। শুধু এই একটা ভূমিকম্প না, এর কিছু সময় পর পর ওই একই দিনে টোটাল 155টার বেশি ভূমিকম্প দেখা দেয়, যার ফলে সমুদ্রে 1 মিটারের ঢেউ ওঠে এবং জাপানের ওয়েস্ট কোস্টে এসে আঘাত আনে এবং তারপর পরে জাপান বড় সুনামির একটি ওয়ার্নিং দিয়ে দেয়। যদিও পরবর্তীতে এই ওয়ার্নিং তুলে নেওয়া হয়। ডজেস অফ বিল্ডিং আর কমপ্লিটলি ডিস্ট্রয়েড, এমনকি অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায় এবং কিছু কিছু জায়গাতে আগুন লেগে সেই জায়গা পুরোপুরি ডিস্ট্রয় করে দেয় এবং প্রায় 61 জন মানুষ মারা যায়। তো এখানে দুইটা প্রশ্ন আসে। প্রথম, জাপানে কেন তো আর্থকুইক অ্যান্ড সুনামি দেখা দেয়, এবং পরবর্তী প্রশ্ন, জাপানিজরা কিভাবে এই ডিজাস্টারের সাথে মানিয়ে নেয়। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। তো রিসেন্ট জাপানে হওয়া ভূমিকম্পের নাম দেওয়া হয় নাটো পেনিনসুলা আর্থকুইক। তো যেখানে ভূমিকম্প হয়েছে তার 3 পাশে পানি থাকায় এই ভূমিকম্পের নাম দেওয়া হয় নাটো পেনিনসুলা। জাপানের রাজধানী টোকিও থেকে এটি প্রায় 500 কিলোমিটার দূরে, কিন্তু তাও টোকিও পর্যন্ত এই ভূমিকম্পের প্রভাব দেখা যায়। তো জাপানে বেশি ভূমিকম্প হওয়ার কারণ টেকটনিক প্লেট। টেকটনিক প্লেট হচ্ছে পৃথিবীর সব থেকে বাইরের লেয়ার। পৃথিবীর করে যে তাপ উৎপন্ন হয় তার কারণে কনভেনশন কারেন্টস রিলিজ হয় এবং যার কারণে টেকটনিক প্লেট ধীরে ধীরে মুভ করতে থাকে এবং যখন একটি প্লেট আরেকটির সাথে ধাক্কা লাগে তখন তৈরি হয় ভূমিকম্পের। এবং যে দেশে প্লেটের উপরে বা পাশে অবস্থান করে সেই দেশে ভূমিকম্পের প্রভাব তত বেশি দেখা যায়। আর জাপান এমন জায়গায় গঠিত যেখানে 4টা টেকটনিক প্লেট একটি আরেকটির সাথে সংযুক্ত: ইউরাশিয়ান প্লেট, ফিলিপাইন প্লেট, প্যাসিফিক প্লেট, নর্থ আমেরিকান প্লেট। যার কারণে মূলত জাপানে এত ভয়ঙ্কর ভূমিকম্প এবং সুনামি দেখা যায়। আর জাপানের আশেপাশে অনেক গভীর সমুদ্র থাকায় টেকটনিক প্লেট মুভমেন্টের সময় ভূমিকম্পের কারণে সুনামিও দেখা যায়। এমনকি এই সুনামি শব্দটিও জাপানিজ ভাষা থেকে এসেছে। সুনামি, সু এর মানে হারবার এবং নামি মিন্স ওয়েভ। কিন্তু অবাক করার কথা হচ্ছে, জাপানে এত ভূমিকম্প ও সুনামি হওয়ার পরেও তারা খুব সহজে এর সাথে মানিয়ে নিতে পারে। জাপানে নির্মিত ভবনগুলো এমনভাবে বানানো হয় যা ভূমিকম্পের ফলেও বেশি ক্ষয়ক্ষতি হয় না। দেয়ার আর 3 স্ট্যান্ডার্ড। সব থেকে লোয়েস্ট স্ট্যান্ডার্ড হচ্ছে তাইসাইন স্ট্যান্ডার্ড। এখানে বলা হয়েছে বিল্ডিং এর পিলার কতটা নিচ পর্যন্ত যাবে এবং দেয়াল কতটা চওড়া হবে এবং উচ্চতা কতটা হবে, কারণ যাতে ভূমিকম্পের সময় বিল্ডিং কম্পনকে প্রতিহত করতে পারে। দ্বিতীয় স্ট্যান্ডার্ড হলো সাইসিন স্ট্যান্ডার্ড, যেটা উঁচু বিল্ডিং এর জন্য রিকমেন্ড করা হয়, যেখানে বিল্ডিং এর নিচে রাবারের ম্যাটস লাগাতে বলা হয়। এবং এদের সব থেকে অ্যাডভান্স স্ট্যান্ডার্ড হচ্ছে মেনশাইন স্ট্যান্ডার্ড, যেখানে পুরো স্ট্রাকচারকে মাটির সাথে আইসোলেটেড ব্লক করে দেওয়া হয়, যার কারণে যখন গ্রাউন্ড কাঁপতে থাকে তখন বিল্ডিং স্টেট দাঁড়িয়ে থাকে, যার ফলে জাপান ভূমিকম্প থেকে এদেরকে রক্ষা করতে সক্ষম হয়। এবং সুনামি থেকে রক্ষা পাওয়ার জন্য তারা সমুদ্রের পাশে ফরেস্টও গড়ে তুলেছে, যা সুনামিকে প্রতিহত করতে অনেকটা সক্ষম। তাছাড়াও জাপানিরা সমুদ্রের পাশে কোস্টাল ডাইক্স বানিয়েছে, যা লম্বা লম্বা পাথর দিয়ে তৈরি করা হয়, যার ফলে সুনামিকে অনেকটা প্রতিহত করা যায়।